Hello everyone, this is me Vani. I am hair and makeup artist, founder of Angels Beautification Center. So today is my hair washing day. So I think that je tomader sathe ekta chotto video ami शेयर करब एंड हेयारे की अएल यूज करी एवं हेयर अएल रुटीन तुम्हारे साथ शेयर करब आज के एंड स्टेप बाय स्टेप की प्रोडक्ट यूज करी एखे हमें सबगुलो आज के तुम्हारे सामने तुले धरब एंड अएल हेयर जो कतटा उपकारी एवं की हेल्प कर बेनिफिट्स एवरीथिंग सब किस वीडियोते आज के शेयर करब एंड जरा वीडियो देखते इंटरेस्टेड आछो तारा अवश्य आमार वीडियोटी देखबे तारा के बोलते चाहे जारा एखोनो आमार चैनल सबसक्राइब करोनी तारा अवश्य सबसक्राइब कर दिवे एवं पाशे थाका बेल बटनटी मास्टर क्लिक कर दिवे आमार नतून वीडियो आपलोड होवार साथे साथे तोमरा सेटा नोटिफिकेशन पेये जाओ सो लेट्स गो टक अबाउट माई हेयर अएल रुटीन एंड प्रति उइकली तीन दिन पर हेयर वाश करी एवं हेयर वाश करार आगे अवश्य हेयारे अएल मसाज करी और स्काल्पे मसाज करते थी सो हमें क्यों मसाज करी और की अएल यूज करी एकटू पर देखा तर आगे बोलिए अएल की उपकार कर अएल हेयर स्काल्पर ब्लड सार्कुलेशन बढ़ाते हेल्प कर अएल हेयर के हेल्दी करते हेल्प कर शाइनी करते हेल्प कर हेयर ग्रोथ बढ़ाते हेल्प कर हेयर ज মানে রুট আছে রুটটা স্ট্রং করতে হেল্প করে সো অয়েল আমাদের কিন্তু অনেক উপকার করে থাকে বাট আমরা অনেকেই জানি না আমাদের হেয়ারের কি টাইপের অয়েল ইউজ করা উচিত এবং সেটা কোন নিয়মে আমাদের হেয়ারটা হেয়ার অয়েলগুলো ইউজ করা উচিত সো আমি এখন তোমাদেরকে দেখাবো আমি যেই অয়েলগুলো ইউজ করি সেই অয়েলগুলো সো ফার্স্ট ডে আমি তোমাদেরকে দেখাচ্ছি কাস্টার অয়েল এটা আমি 3 ইয়ার্স ধরে ইউজ করে যাচ্ছি এটা হচ্ছে অর্গানিক একটা কাস্টার অয়েল এটা এক টোটালি হোমমেড একটা প্রোডাক্ট এন্ড আই লাভ দিস প্রোডাক্ট বিকজ আমি হোমমেড প্রোডাক্ট অনেক পছন্দ করি কারণ হোমমেড প্রোডাক্টগুলোতে আস্তে আস্তে আমাদের রেজাল্ট আসে বাট এটা লং লাস্টিং করে লং টাইম স্টে করে দ্যাটস ওয়াই দেখো তোমরা আমি কিন্তু আমার হেয়ারে অনেক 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 হচ্ছে গিয়ে কেমিক্যাল প্রসেসিংগুলো করে থাকি বাট তারপরেও কিন্তু আমার হেয়ারটা দেখতে অনেক হেলদি লাগে বিকজ আমি আমার হেয়ারের অনেক কেয়ার নিই আমার স্কিনের যেরকম আমি কেয়ার করি ঠিক তেমনি আমি আমার হেয়ারকে অনেক কেয়ার করি এটা হচ্ছে গিয়ে অনেক উপকার করে एंड एक हेयर टॉनिक यूज करी एटा होच्छे करी लिवसर एक हेयर टॉनिक एटा फर्स्ट हेयर ग्रोथ एक टॉनिक सी एटा अनेक भालो एक टॉनिक आमी एटा जखनी होच्छे कि शैम्पू करी शैम्पू करार ठीक 30 मिनट्स आगे आमी एटा अप्लाई करी देन होच्छे स्वीट आलमंड अएल आमादेर की उपकार करे स्वीट आलमंड अएलगुलो होच्छे कि आमादेर हेयरटाके ग्रोथ करते हेल्प करे हेयरटाके लंग करते हेल्प करे हेयरटाके शाइनी करते हेल्प करे देन आर्गन अएल होच्छे एटा तुम्हारा सबाई कम बेसि चेनो अएलटा आमार खूबी फेवरेट कारण ये अएलटा आमार ड्राई हेयरटाके खूबी होच्छे नारिशमेंट करते हेल्प करे सो चलो एखन आमि तोमादेरके देखाबो जे आमि किभाबे आमार स्काल्पे टनिक अप्लाई करी एबं कोन वेते आमि आमार हेयर अएलगुला यूज करे थाकि सो देरी ना करे चलो आमि तोमादेरके स्टेप बाई स्टेप आमि आमार हेयर अएलिंग रुटीनटा देखाच्छि हाय आमी चले आसछि फार्स्टे ए हेयर टॉनिकटा यूज करब एटा टोटाली एकटा होममेड एकटा प्रोडक्ट एखाने लेखा आछे होममेड एंड एटा होच्छे करी लिवस एकटा अएल एखाने अनेक धरनेर इनग्रेडियेंट देवा आछे सबगुलोई हार्बल इनग्रेडियेंट होच्छे एरकम एकटा बोले निये निच्छि एई जे एरकम बोले निये निच्छि टॉनिकटा टनिकटा नेवार परे ठीक एरकम होबे एंड एटा आमी आस्ते आस्ते करे आमी आमार शीति केटे केटे बिली केटे केटे एखन आमी आमार हेयारे दिए दिब ठीक एभावे आमार हेयारे आमी आस्ते आस्ते करे ठीक साइड करे करे साइड करे करे आमी आमार हेयारे दिए दिच्छी एक्चुअली आमार अएलटा अलमोस्ट शेषेर दिके कारी लिप्सर जो अएलटा सेटा सो जेटाई आछे आमार काछे आमी एटा एतो व्यवहार करी एतो यूज्ड करी दैट्स व्हाई होच्छे एटा आमार खूब ताड़ाताड़ी शेष हो जाए एंड एटा यूज्ड करे आमी अनेक उपकार पेयेछि बिकज एटा फर्स्ट हेयर ग्रोथ करते हेल्प करे दैट्स व्हाई एटा आमी व्यवहार करी एंड देखो आमी ठीक शुधु आमार स्काल्पे आमी एटा अप्लाई करछि ओके जस्ट आमी आमार स्काल्पे दिच्छि एंड आमी ठीक स्टेप बाय स्टेप आमी प्रत्येकटा चुलेर गोड़ाय प्रतिटा चुलेर गोड़ाय एबं रूट्से आमी आमार करी लिवस टनिकटा अप्लाई करे निच्छि सी
एंड कारी लिप्स ऑयलटा जखने आमी यूज करी यूज करार पोरे आमार हेयरटा एतो स्मूथ लागे माने आमार काछे खूब भाल लागे माने आई रियली लव दैट दिस ऑयल एंड आमी एटा खूब यूज करी आमी माने उइकली एटा आमी जखने हेयर वाश करी हेयर वाश करार आगे मास्ट बी ए हेयर टॉनिकटा आमी अप्लाई करी सो जखने आमी हेयर टॉनिकटा अप्लाई करी ठीक एइभावे एइ सार्कुलेशन ने बा एइ सेक्शने आमी आमार हेयरटाके मसाज करते थाकी ठीक फिंगरटाके राउंड करे करे आमी आमार स्काल्पे मसाज करी जेन आमार प्रतिटा हेयरेर रूटे गिए आमार एइ अयेलटा जेन जाए सो ठीक এইভাবে মাসাজ করার পরে হেয়ার টনিক অনলি শুধু আমি আমার স্কাল্পেই মাসাজ করি আমার হেয়ারে না স্কাল্পের জন্য আলাদা অয়েল হেয়ারের জন্য আলাদা অয়েল সো এটা তোমাদের মাথায় রাখতে হবে দেন আমি এখন চলে যাব যেহেতু আমার হাতে অনেক সময় কম এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি আমি এটা রেখে রেখে তোমাদেরকে দেখাই বাট জাস্ট আমি আমার প্রসেসিংগুলো দেখাচ্ছি বাট টাইমিংগুলো বলে দিচ্ছি হেয়ার টনিক তোমরা উইকলি ও হেয়ার ওয়াশ করার আগে অবশ্যই অ্যাপ্লাই করবে ঠিক 15-20 মিনিটস পর্যন্ত ওয়েট করবে ওয়েট করার পরে আমি যেইভাবে অয়েলটা ইউজ করি ফার্স্টে হচ্ছে ক্যাস্টর অয়েল এই যে ক্যাস্টর অয়েলটা আমি এই বোলে নিয়ে নেছি আমি বোলে ক্যাস্টর অয়েলটা নিয়ে নেছি দেখো অয়েলটা খুবই গ্রেভি টাইপের একটা অয়েল এটার স্মেলটা একদমই ডিফারেন্ট মানে একদমই হোমমেড যেটাকে বলে না যেটা হোমমেড টাইপের এইরকম একটা স্মেল তারপর আমি সুইট অ্যালমন্ড অয়েলটা এখানে মিক্স করে নিচ্ছি অয়েল এবং সুইট অ্যালমন্ড অয়েলটা আমি একসাথে মিক্স করে নিচ্ছি দেখো মিক্স করার পরে ঠিক এরকম একটা তেল মানে পাতলা হয়ে গেছে থিন হয়ে গেছে ক্যাস্টর অয়েল কিন্তু অনেক থিক থাকে যখনই তুমি থিক অয়েল ইউজ করবা সেক্ষেত্রে কিন্তু হেয়ারে অনেক বেশি তো তোমার শ্যাম্পু অনেক প্রচুর করতে হয় তাই কি করতে হয় ক্যাস্টর অয়েলের সাথে মাস্ট বি তোমরা অন্য মানে বিভিন্ন তেলগুলো ইউজ করতে পারো সেটা হতে পারে তোমার কোকোনাট অয়েল পিওর কোকোনাট অয়েল হতে পারে অ্যালোভেরা অয়েল তারপরও করতে কালো জিরার তেল ইউজ করতে পারে সো দুইটা তিনটা তেল একসাথে মিক্স করে কাস্টার অয়েলের সাথে তোমরা ইউজ করবে সো এখন আমি আমার ফিঙ্গার দিয়ে প্রতিটা চুলের বিলি করে করে প্রতিটা চুলে অ্যাপ্লাই করব জাস্ট কিন্তু হেয়ারের রুটে অ্যাপ্লাই করতে হবে হেয়ারে না জাস্ট রুটে অ্যাপ্লাই করতে হবে আমি যেই প্রসেসিংয়ে অয়েলটা মাসাজ করেছি ঠিক এই প্রসেসিংয়ে তোমাদেরকে অয়েল মাসাজ করতে হবে আমি এই স্কাল্প মাসাজারটা ইউজ করব এটা কিন্তু তোমার স্কাল্পে ঠিক এইভাবে মাসাজ করতে পারো এটা অনেক রিল্যাক্স রাখে অ্যান্ড হচ্ছে এটা দিয়ে মাসাজ করার পরে অনেক রিল্যাক্স লাগে এবং খুবই মানে ভালো লাগে অ্যান্ড মাইন্ড খুবই হচ্ছে গিয়ে তোমার কনসেন্ট্রেট যে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে তোমার হচ্ছে গিয়ে হেল্প করবে স্কাল্পে যখনই কিছু দিয়ে যখনই তোমরা মানে রাব করবে দেখবা এমনিতেও নর্মালি যখন কেউ মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় এমনিতেও কিন্তু খুব ভালো লাগে সো এই স্কাল্প মাসাজারটা তোমরা মাস্ট বি ইউজ করবে অয়েল দেওয়ার পরে কারণ আমাদের স্কাল্পের যে ব্লাড সার্কুলেশনটা আছে এটা স্টিমুলেটিং করতে হেল্প করে রিল্যাক্স ভাব নিয়ে আসে এবং তোমরা যদি বাসায় করো এটা তোমরা 10-15 মিনিটস করতে পারো এটা দিয়ে হালকা হাতে মাসাজ করতে পারো মাসাজ করার পর রিল্যাক্স ভাব আসবে এরপরে যেটা করি আমি আর্গান অয়েল যেটা আছে এটা আমি আমার পুরো হেয়ারে দিয়ে নিচ্ছি তোমরা কিন্তু দেখেছ ওখান থেকে কোনো অয়েলই কিন্তু আমি আমার হেয়ারে দেইনি আমি এতক্ষণ শুধু আমার স্কাল্পটাকে
মানে প্রোটিন দিয়েছে আমার স্কাল্পে। আমি যতটুকু আমার খাদ্য দেওয়ার দরকার আমি সেই জিনিসগুলোই হচ্ছে কি আমি আমার স্কাল্পে দিয়েছি। হেয়ার ম্যাসাজারটা যখন ইউজ করবে তখন কিন্তু তোমার চুলের মানে তোমার হেয়ারের যে পোর্সগুলো আছে সেটা ওপেন হয়ে যাবে, এবং যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ইউজ করেছি সেগুলো কিন্তু খুব সুন্দর করে প্রসেস হয়ে ভেতরে ঢুকে যাবে। এখন আমি আর্গান অয়েলটা ইউজ করব। আর্গান অয়েলটা আমি ঠিক এইভাবে হাতে নিয়েছি, দেখো এটা খুবই থিক একটা আর্গান অয়েল, সি এটা খুবই থিক, বাট এটা ইউজড করার পরে কিন্তু অনেক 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 ড্রাইনেসটা চলে যায়। সো আমি এখন আমার হেয়ারে এভাবে ইউজ করে নিচ্ছি। সো তোমরা দেখেছো আমি কিন্তু আর্গান অয়েলটা অনলি আমার হেয়ারে ইউজ করেছি। আর্গান অয়েল আমাদের কি কি হেল্প করে? আর্গান অয়েল আমাদের হেয়ারটাকে রিপেয়ার করতে হেল্প করে, হেয়ারটাকে হচ্ছে রেজুনিভেট করতে হেল্প করে, হেয়ার হচ্ছে শাইনি স্মুথ করতে হেল্প করে এবং হেলদি একটা লুক দেয়। সো আমি আর্গান অয়েল সম্পর্কে তোমাদেরকে বললাম এবং প্রতিটা স্টেপ আমি তোমাদেরকে দেখিয়েছি। এখন চলে যাব শ্যাম্পুতে, বাট শ্যাম্পু করার আগে তোমরা অবশ্যই 30 মিনিটস পরে শ্যাম্পুটা করবে। অয়েল ম্যাসাজ করার পরে 30 মিনিটস তাকে সময় দিবে স্কাল্পে অয়েলটা অবজার্ভ হওয়ার জন্য, কারণ হচ্ছে সাথে সাথে অয়েল করার সাথে সাথে যখনই তুমি হেয়ারটা ওয়াশ করে ফেলবে তখন কিন্তু ইনগ্রিডিয়েন্টস বা যে যে উপাদানগুলো আছে যেটার কারণে আমরা তেলগুলো ইউজ করব সেগুলো কিন্তু ঠিকমতো পৌঁছাবে না। সো তাকে সময় দিতে হবে, 30 মিনিটস পর্যন্ত হাতে রেখে দেন শ্যাম্পু করে নেবে। বাট ওভারনাইট অয়েল ইউজ না করাই বেটার, কারণ অনেকেই আছে দেখেছি যে ওভারনাইট অয়েল ইউজ করে। ওভারনাইট অয়েল ইউজ করলে হয় কি আমাদের পোর্সগুলো যে ওপেন হয়, ওপেন হওয়ার সাথে সাথে যখন ইনগ্রিডিয়েন্টসগুলো যখন যায় মানে উপাদানগুলো যখন যায় তেলটা যখন ভেতরে ঢুকে তখন কিন্তু আর পোর্সটা লক হয়ে যায়। তো পোর্স যখন লক হয়ে যায় তখন কিন্তু আর অয়েলটাকে তুমি রিমুভ করতে পারবে না, অয়েলটা হয় কি ভেতরেই থেকে যায়, স্কাল্পের মধ্যে থেকে যায়। তখন আস্তে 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 এটা কি হয়, সিক্রিয়েশন হয়। সো যখনই সিক্রিয়েশন হয় তখনই আমাদের স্কাল্পটা কিন্তু অয়েলি হয়ে যায়। আর এটার অয়েলি হওয়ার অনেক বেশি অয়েলি হওয়ার কারণ কিন্তু অনেকের হেয়ার ফল হয়, মতো অক্সিজেন যখন যাতায়াত করতে পার না গোড়ার মধ্যে তখন কিন্তু আমাদের পোর্সগুলো লক হয়ে তখন হয় কি অয়েল সিক্রিয়েশন হতে থাকে, সিবামগুলো হয় কি লক হয়ে যায়। তো এখন চলে যাব শ্যাম্পুতে। সো শ্যাম্পুটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে আরং আর্থ এই শ্যাম্পুটা। এদের এই শ্যাম্পুটা আমি 2010-এর দিকেও আমি ইউজ করতাম, তাদের আগের যে প্যাকেজিংটা ছিল সেটাতে, বাট এটা আমার কাছে রিসেন্টলি খুবই ভালো লেগেছে। এই শ্যাম্পুটা আমি অলরেডি 2-3 বার ব্যবহার করেছি, আমার কাছে ভালো লেগেছে। এইটা বেসিক্যালি যেটা হেল্প করে সেটা হচ্ছে যাদের অনেক অয়েলি স্কাল্প থাকে তাদের স্কাল্পটাকে ড্রাই করতে হেল্প করে। সো ড্রাই করতে যখনই হেল্প করে তখন কিন্তু সামনের চুলগুলো মানে আমাদের স্কাল্পের চুলগুলো ভলিউমাইজ হয়। সো এই জন্য এই শ্যাম্পুটা আমি সিলেক্ট করেছি, এই শ্যাম্পুটা আমার অনেক ভালো লেগেছে। সো আমি এটা রিকমেন্ড করবো তোমাদেরকে যে তোমরাও যাদের অয়েলি স্কাল্প আছে বা তোমরা যারা হোমমেড অয়েলগুলো ইউজ করো তখন তোমরা এই আরঙের আর্থ শ্যাম্পুটা ইউজ করতে পারো। সো আমি শ্যাম্পু করার পরে তোমাদের সামনে আবারও আসছি। হে এভরিওয়ান, আই এম ব্যাক অ্যাগেইন, অ্যান্ড আফটার শ্যাম্পু করার পরে আমি চলে আসছি তোমাদের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা। সো এই শ্যাম্পুটা নিয়ে আমি আরেকটু বলবো, আমার কিছু বলার আছে, কারণ এই শ্যাম্পুটার প্যাকেজিংটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে তাদের এই শ্যাম্পুটা আমি অনেক আগে থেকে ব্যবহার করতাম, 2010-2019-এর দিকে তাদের আরেকটা ছোট্ট বাটল ছিল শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা হয়তো বা একটু রিনিউন করে ওরা আবার হচ্ছে গিয়ে নতুন শ্যাম্পু এটাকে প্যাকেজিংটা করে নতুন করেছে, বাট এই শ্যাম্পুটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা মানে হার্বাল প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করো আমি পার্সোনালি রিকমেন্ড করবো তোমরা আরং আর্থ শ্যাম্পুটা ইউজ করতে পারো, বিকজ আমি যেহেতু ইউজ করে ভালো লেগেছে আমার, আমি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমি যেই পেজ থেকে তেলগুলো নিয়েছি হ্যান্ডমেড অয়েল এগুলো, সেই পেজের লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং তাদের অয়েল নিয়ে আমি কিন্তু থেকে 1.5 বছর আগেও আমি তাদের তেলগুলো নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সো আমার চ্যানেলে আছে সেটা, তোমরা সেটা চাইলে দেখতে পারো। আর তাদের অয়েলগুলো আমার খুবই ভালো লাগে, অনেস্টলি স্পিকিং যে তাদের অয়েলগুলো আমার কাছে রেজাল্ট অনেক অনেক ভালো আসে। দ্যাটস ওয়াই হচ্ছে কি অয়েল যদি তোমরা কিনতে চাও তাদের পেজটা ভিজিট করতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। সো রাইট নাও আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই, আপনারা ভালো থেকো। নেক্সট আমি আরও অন্য কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আসবো। আর অবশ্যই হ্যাঁ, তোমাদের যদি হেয়ারের কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে বেস্ট সলিউশন দেওয়ার জন্য। সো টাটা।